এখানে একা একা বসে কি করো? তুমি এসেছো, আমি এখনই তোমাদের বাসায় যেতে চেয়েছিলাম। কেন? তোমাদের বাসার বাগানে একটা পুকুর আছে বলে ওইখানে কেউ পানি খেলে, কোনো জীবজন্তু পানি খেলে বলে দানবের মতো বড় হয়ে যায়। কেন ওই পুকুরের পানি কখনো খেও না, খেলে বিপদ হবে। আচ্ছা আমি গেলাম, তুমি ওই পুকুরে যেও না। কিন্তু ওই পুকুরে কি আছে আমি তা জেনেই ছাড়বো, ও যতই না করুক। এই তো, এটাই সেই পুকুর, যাই পানি খেয়ে নি। এই মা, এটা কি হলো আমার সাথে? আমি দেখি অনেক বড় হয়ে গেলাম, এখন কি করি? তাড়াতাড়ি বন্ধুর কাছে যাই। এই দেখো বন্ধু, আমি তোমার কথা শুনিনি, তারপর ওই পুকুরে পানি খেয়ে নিয়েছিলাম, এখন আমি দানবের মতো হয়ে গেছি, আমাকে প্লিজ ছোট করে দাও। আমি তোমাকে বারণ করেছিলাম ওই নদীর পানি না খেতে, তাও তুমি শুনোনি, এখন বোঝো? এখন তো খেয়ে ফেলেছো, এখন কি করার? চলো, আমি একটা পাখির সন্ধান জানি, ওই পাখির কাছে যাই, দেখি তোমাকে ছোট করতে পারি নাকি। দেখছো কি বেহাই বেহাই একটা সরম নিয়েছে? সরম তো আমার নাই, তোমার তো আছে, তোমার থাকলে চলবো। দেখছো ঘরের কত থাকলো কি? আমি অন কাকার মধ্যে নামাম, দেখাম তুমি কি করো। তুই খালি নাম পাবে, আমি কি করি? নাম পান না, নাম পান না, এটা যে খারাপ দুই রাত আমরা ধরলো তা তো বাঁচতাম না। কিরে তুই মনে মনে কি কর? না মনে মনে কি করি, আমি সময়টা খারাপ কিছু করি? তুই মনে মনে আমার মা দিস রাত তুই খার হয় না, আইস না বাসাতে বাড়ালে তোর আজকে শেষ হয়। সেটা দিয়ে দাদা বলি না, নিজে বললে না মানে বাড়াল মানে তুই সব না, তুই খার হো আইস না, আমি বাইরে রয়ে তোর আজকে আড্ডি বাঙ্গাম বহুত মাস কুনানের। নেই তো নাই, তাহলে মনে সত্যি সত্যি গেছে, আমি দূর দিই। আমার এলাকাতে আমার ফলায় লাগছে, খার আজকে দেয় তো সে মজাটা। নীল নদীর টেফানি খায়া বড়য়া তো দুই বাইরে শেষাম, আমি হাইটা সিফাই না খায়াই। এখানে আমি আর বলছি এখন পানি খেয়ে বড় হয়ে যাব, দেখাবো তোদেরকে মজাটা। দেখো আমি কেমন বড় হয়ে গেছি, আমাকে দৌড়ানো না, আমি আমার এলাকাতে পড়ে এসে পড়ছি না, এখন তোকে গিয়ে আমি এমন মারায় মারবো। কিরে ভাই তুই কেলে আমার আম চাষ দেখ লাগতে পারে একটা বাস আম, তুই থাক তোর জায়গা তো আমি ভাই গেলাম, আমার রান বাস আমি খরচ। কিরে ভাই তুই এত বড় হয়েছিস কি বা, তোর যদি দানা দেবো তো দেখা যা কোথা তো। হ্যাঁ ঠিকই বুঝছে আমার ভাইয়ের, তুই দিদি আমরা একটা ভাড়া মাস ফেট কেন ভাই আম, তুই এত বড় হয়েছিস কি বা, সর্বনাশ তুই ইচ্ছা যত শুধু মুদ আসলি, তুই আমার ডর দেয়াইছিলি, বলছিলি তোর বাইকে নিয়ে আসবি আমার মায়ের জন্য, এখন তোর বাইরে নিয়ে আইসস আমার কাছে আমার মার, আজকে তোরা দুই বাইরে পারে সেট কেলাম। বাইরে তুই ঠিকই করছিস, তাড়াতাড়ি বা কিনতে এক সারা দেয় দুই ভাই সেটকে দেয় আমরা কাল কাতে শুধু মুটো আছি নাচটা কি বা বড় হইলো সাসা নিজে যান বাসা ভাই তাড়াতাড়ি যা আগে নিয়ে যান বাসাই।
আমারে এক লাফায়া দুই ভাই ছেলে মস্ত নিবর্তা, এখন কি মনেছি? এখন তো নিজেরা ফেলাইতেছ, কা হালিম করছ না? বাঁচ ছ ফেলাই গেলে সেট কেলাম কি রে ভাই? তুমি করতেছ, তুমি দিয়ে আমার মতন বড়, তুমি কি নদীর পানি খাইছিল? আর বলো না, নদীর পানি খাইছিলাম, পরে বড় হয়ে গেছে, এখন যাচ্ছি কবিরে যাবো না, পানি খাইলে বলে ছোট হয়, তোমাদের ওই যে গাঙের হেপারে বাড়ি কবিরে চলে যাই।